ঘরে ঘরে কাশি এবং দীর্ঘস্থায়ী কাশি, এই কাশির সমাধান নিয়ে আজ আপনাদের কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন বলবো, যেগুলি আপনারা ইউজ করতে পারেন। আর ওষুধগুলি সিমটমসের সঙ্গে ইউজ করার সঙ্গে সঙ্গে আপনার কাশি একেবারে ঠিক হয়ে যাবে। হয়তো বাচ্চা ছেলেদের মেয়েদের হতে পারে, হয়তো একটু বয়স বেশি তাদের হতে পারে, বা বৃদ্ধদেরও কাশির ক্ষেত্রে ওষুধগুলি খুব ভালো কাজ করবে। কাশি প্রকৃতভাবে কোনো একটি রোগ নয়, কোনো একটি আলাদা রোগের সিমটমস। আপনার অ্যালার্জির জন্য কাশি হতে পারে, অথবা কোনো ভাইরাস বা ভাইরাল ফিভার, অথবা হার্টের কোনো সমস্যার জন্য আপনার কাশি হতে পারে। তাই কাশির কোনো একটি কারণ নেই, কাশির হওয়ার অনেক কারণ আছে। যখন আপনার শ্বাসনালীর মধ্যে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, তখন বারবার কাশি হতে থাকে। এই কাশি হওয়ার, শ্বাসনালী পরিষ্কার হওয়ার জন্য এই কাশিটি হয়ে থাকে, এবং এর ফলে শ্বাসনালীতে অনেক সময় সুরসুর করে, অনেক সময় কফ জমে থাকে, সেই জন্যও কাশি হতে পারে। কাশি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, তরল কাশি এবং শুকনো কাশি। শুকনো কাশির ক্ষেত্রে দেখা যায় যে আপনার কফ কিছুই ওঠে না, শুধুমাত্র গলা সুরসুর করে কাশি হতে থাকে। তরল কাশির ক্ষেত্রে একটু একটু কফ ওঠে বা একটু বেশি করে আপনার কফ উঠতে থাকে। দুই ধরনের ক্ষেত্রে মেডিসিন বলবো, আপনারা সিমটমস অনুযায়ী ইউজ করুন। প্রেজেন্ট সিচুয়েশানে যাদের ঘরে ঘরে বারবার কাশি হচ্ছে, কাশি থামছেই না কিছুতে, হয়তো আপনার ফিভার এসেছিল কিছুদিন আগে, ফিভার ঠিক হয়ে গেছে, কিন্তু কাশি আপনার কমেনি, কন্টিনিউ কাশি হয়ে যাচ্ছে, ওষুধগুলি ব্যবহার করুন, ভালো বেনিফিটস পাবেন। চলে আসি সরাসরি মেডিসিনে। আমাদের প্রথম মেডিসিনটা হলো ড্রোসেরা 30CH। যাদের শুকনো কাশি এবং গলা সুসুর করতে করতে কাশি আপনার স্টার্ট হয়ে যায়, কন্টিনিউ কাশি হতে থাকে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। 30CH পটেন্সিতে 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন, অথবা একটু জলের সাথে মিশিয়ে পান করুন। খুব তাড়াতাড়ি এবং খুব ভালো ফল পেতে শুরু করবেন। আমাদের নেক্সট মেডিসিনটি হলো ইপিকাক 30CH। যাদের কন্টিনিউ কাশি হতে থাকে এবং গলা বা বুক থেকে একটা সাঁই সাঁই শব্দ উঠে আসে, এটি আস্তমার ক্ষেত্রে হতে পারে, ভাইরাল আক্রমণের ক্ষেত্রে হতে পারে, বা কোনো ভাইরাসের কারণে হতে পারে, তাদের ক্ষেত্রে ইপিকাক খুব ভালো কাজ করবে। 30CH পটেন্সিতে 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন, অথবা জলের সাথে মিশিয়ে পান করুন। দিনে 2 বার বা 3 বার, 2-1 দিনের মধ্যে আপনার কাশি কমতে শুরু করবে বা একদম ঠিক হয়ে যাবে। আমাদের নেক্সট মেডিসিনটি হলো কোনিয়াম 30CH। কোনিয়াম পেশেন্টদের মধ্যে কাশি রাত্রে শুলে বাড়ে, কিন্তু দিনের বেলা একেবারেই কোনো কাশি থাকে না, পেশেন্ট একেবারে সুস্থ। যেই রাত হয় এবং বিছানায় শোয়, তার কাশি আরম্ভ হয় এবং দম আটকানো কাশি রোগীর মধ্যে দেখা যায়। তাদের ক্ষেত্রে কোনিয়াম 30CH 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন, দিনের বেলা ব্যবহার করুন, শোবার আগে ইউজ করুন, 2 ড্রপ খালি পেটে ব্যবহার করুন, খুব ভালো ফল পাবেন। 2 দিন বা 3 দিন ব্যবহার করুন, দেখুন আপনার কাশি আস্তে আস্তে কমতে আরম্ভ করবে, অথবা একেবারে ঠিক হয়ে যাবে। আমাদের নেক্সট মেডিসিনটা হলো ব্রায়োনিয়া 30CH। ওষুধটি বাচ্চাদের ক্ষেত্রেও ভালো কাজ করবে, যাদের এজ হয়ে গেছে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করবে। খুব কাশি হয়, সারাদিন কাশি হয়, এবং কাশির সঙ্গে দেখা যায় বুকে ব্যথা হয়, বা যাদের একটু ফিভার আছে, মাথা যন্ত্রণা হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে আপনার কাশি শুরু হচ্ছে, তাদের ক্ষেত্রে ব্রায়োনিয়া খুব ভালো কাজ করবে। ইভেন ব্রায়োনিয়া আমি নিজেও ইউজ করে দেখেছি, কাশির ক্ষেত্রে একটি খুব ভালো মেডিসিন, আপনারাও ইউজ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন, অথবা জলের সাথে মিশিয়ে ব্যবহার করুন। বাচ্চাদের ক্ষেত্রে হলে 1 চামচ জলের সাথে মিশিয়ে 1 ফোঁটা দিনে 1 বার ব্যবহার করতে দিন, খুব ভালো ফল পাওয়া যাবে। আমাদের নেক্সট এবং বেস্ট মেডিসিনটি হলো স্পঞ্জিয়া টোস্টা। স্পঞ্জিয়া টোস্টা এমন একটি মেডিসিন আমি দেখেছি যে কোনো রকমের কাশির ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করে। তা অ্যালার্জির ক্ষেত্রেই হোক, কোনো ভাইরাস আক্রমণের ক্ষেত্রেই হোক, বা আপনার ফিভার এসছে সেক্ষেত্রেও কাশি হচ্ছে, আপনি একটু জলে ভিজে গেছেন সেক্ষেত্রে কাশি হচ্ছে, আপনার ঠান্ডা হাওয়া গায়ে লেগেছে আপনার কাশি শুরু হয়ে গেছে, বা বুকে সর্দি জমে আছে আপনার কাশি শুরু হয়েছে, গলা সুসুর করছে আপনার কাশি হচ্ছে, যে কোনো ধরনের কাশির ক্ষেত্রে আমি দেখেছি স্পঞ্জিয়া টোস্টা খুব ভালো মেডিসিন। আমি রোগীদের সাধারণত কাশির ক্ষেত্রে প্রথমেই মেডিসিনটি দিয়ে থাকি, এবং বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি এই একটি মেডিসিন দিয়েই কাশির সব কিছু কাজ হয়ে যায়, মানে তাদের কাশি একেবারে কমে আসে। আপনার মেডিসিনটিকে ইউজ করতে পারেন, 30CH পটেন্সিতে ইউজ করুন, দিনে 2 থেকে 3 বার একটু জলের সাথে মিশিয়ে পান করুন, অথবা ডাইরেক্ট জিভে নিন। বাচ্চাদের ক্ষেত্রে হলে 1 চামচ জলের মধ্যে 1 ড্রপ বা 2 ড্রপ দিয়ে পান করিয়ে দিন, এনাফ, দিনে 1 বার, খুব ভালো ফল পেতে দেখা যায়। আমাদের নেক্সট মেডিসিনটি হলো অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম, অ্যান্টিম টার্ট
30 CH অথবা 6 CH। শিশুদের ক্ষেত্রে 6 CH খুব ভালো কাজ করবে, বৃদ্ধদের ক্ষেত্রে 30 CH খুব ভালো কাজ করবে, এবং যারা ইয়াং এজ তাদের ক্ষেত্রে 200 CH খুব ভালো কাজ করবে। এই মেডিসিনটি শিশুদের ক্ষেত্রে হলে 2 ড্রপ একটু জলের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, খুব ভালো ফল পাবেন দিনে একবার। ইয়াং এজের ক্ষেত্রে হলে 200 CH দিনে একবার 2 ড্রপ ব্যবহার করুন, অথবা যদি আপনি 30 CH ইউজ করেন দিনে 2 থেকে 3 বার 2 ড্রপ করে ডাইরেক্ট জিভে নিন, খুব ভালো ফল পেতে দেখা যায়। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার বুকে যদি কফ জমে থাকে বা গলায় যদি কফ জমে থাকে, সেই কফও আস্তে আস্তে উঠে বেরিয়ে আসে এবং চেস্ট ও গলার নালীকে একেবারে ক্লিন করে দেয়, কফ জমতে দেয় না, খুব ভালো ফল পাওয়া যায়। যাদের আস্তমা আছে, বুকে স্টেথোস্কোপ লাগালে সাঁই সাঁই শব্দ শোনা যায় এবং বাঁশির মতো আওয়াজ পাওয়া যায়, তাদের ক্ষেত্রে মেডিসিনটি খুব ভালো কাজ করবে। এটিকে কিছুদিন ব্যবহার করুন, দেখুন আপনার কফ একেবারে উঠে চলে আসবে এবং সাঁই সাঁই বা বাঁশির মতো আওয়াজও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এগুলি ছিল কাশির ক্ষেত্রে কয়েকটা বেস্ট মেডিসিন। প্রেজেন্ট সিচুয়েশানে অনেকেই জিজ্ঞেস করেন কী ওষুধ ব্যবহার করব, তাদের ক্ষেত্রে ওষুধগুলি ব্যবহার করতে পারেন, 100% খুব ভালো ফল পাবেন। ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ফ্যামিলির যত্ন নিন।